আসসালামু আলাইকুম। হেই দেয়ার গাইস, ওয়েলকাম ব্যাক টু ওটাকু গাইস। তো কেমন আছো তোমরা? আই নো তোমরা সকলেই ভালো আছো। তো কি বলবো, লেট হওয়ার কারণ কি, অসুস্থ ছিলাম, প্রায় অনেক দিন পর্যন্ত অসুস্থ ছিলাম, যার কারণে অনেক লেট হয়ে গেছে। বাট নাও আই এম ব্যাক, আর কোনো লেট হবে না ইনশাল্লাহ। যদি এক্সাম থেকে ওটা আলাদা বিষয়। সো আজকের ভিডিও টপিক কি তোমরা হয়তো চাই না গেছো আগে থেকেই, বাট তারপরে আমি আমার বললাম যে আজকের ভিডিও টপিক হচ্ছে আমরা মাঙ্গা আনবক্সিং করবো প্লাস রিভিউ করবো কেমন। আর তো আমি মাঙ্গাটা ফেসবুক পেজ থেকে নিচ্ছিলাম, এই যে এখান থেকে একটা নিচ্ছিলাম। সো আজকে আনবক্স করার কই, তো হ্যাঁ কই আমার মাঙ্গা। সো এই যে আমার মাঙ্গা এটা এখন আনবক্স করবো। আনবক্স করে দেখবো এটার ভিতরে কী কী ম্যাটেরিয়াল আছে, কী কী মাঙ্গা আছে আমি জানি, বাট তোমরা জানো না। বাট এর ভিতরে একটা স্পেশাল মাঙ্গা আছে, এই যে এটা স্পেশাল মাঙ্গা আছে, যেটা আমার দেখার অনেক ইচ্ছা। ও আমার কাছে আগেরও কিছু মাঙ্গা আছে, এই যে আমার আগের কিছু মাঙ্গা, এই নারুটো নারুটো 1 ভলিউম 2 আর এই যে ভলিউম 3, এগুলো বেশ ভালো কোয়ালিটির। কার থেকে নিয়েছিলাম মনে নেই, তোমরা চাইলে ফেসবুক পেজে ঘুরে দেখতে পারো। এরকম অনেক পেজ অ্যাভেলেবেল আছে, অনেক পেজ, এই যে দেখতে পারো অত কোয়ালিটি ফোন, বেশ ভালোই মাঙ্গা। তোমার আইসা পড়ছে আনবক্সিং। এইটা হলো মাইন্ড একাডেমিয়া, আর এগুলা স্টক ক্লিয়ারেন্সে চলতেছিল, মাত্র 100 টাকায় আইছি, আমি অফারে নিতে পারছি। ওই অনুযায়ী বলতে গেলে মোটামুটি চলে, ওই অত একটা চলে না, বাট চলে। তোমরা দেখতে পারতেছো টাবি মাই অনারেবল মাই বেস্ট ক্যারেক্টার মনে হয় আমার মতে। এটা লাইফ অনেক কিছু করছে, দেখতেই পারতেছো কোয়ালিটিটা কিরকম। স্টক ক্লিয়ারেন্স অনুযায়ী মোটামুটি চলে। ওকে, তো নেক্সট যেটা আছে সেটা হচ্ছে অ্যাটাক অন টাইটান ভলিউম 30। এটা আমার বেস্ট লাগছিল, বাট এটার কোয়ালিটিটা ভিতরে কেমন জানি। তো আমি জানি স্টক ক্লিয়ারেন্সে নিয়েছি, বাট ওই অনুযায়ী একটু ভালো আর কথা। তারপর আমি তোমাদের দেখাই, এটা দেখো কোয়ালিটির দাগ দাগ আছে না, এমনি ওইরা মজা আছে। আমি পড়ছি অনেক, আর আমি এটা করে একটা ফুল দেখছি, যারা জানো না। চলে 100 টাকায় ঠিক চাই। সো এরপর যেটা আছে সেটা নিচ্ছে আমার 120 টাকা, 150 টাকা বলছিল, বাট আই বলছি 120 টাকা দিব। সো ওয়ান পিস, এটার কোয়ালিটিটা চলে, খুব ভালো লাগছে আমার এটার কোয়ালিটিটা। এটার কোয়ালিটিটা খুব ভালো, এক্সাক্ট কোয়ালিটিটা খুব ভালো, দেখতে পারো তোমরা, চেক করতে পারো। You can see that the thing is, oh yeah, damn, না ওই অনুযায়ী এটা ভালো আছে ওয়ান পিস একটা। তো চলো এবার মেন যে জিনিসটা, you can see that thing is Border to Blue Vortex. Yeah baby, Border to Blue Vortex। আমি এটা পিকচার লাগাইছিলাম, আর হালকা একটি স্ক্র্যাচ পড়ছে। তাছাড়া তোমরা কি দেখতে পাইতেছো কত প্রিমিয়াম Border to Blue Vortex। ভিতরটা দেখে ভিতরটা দেখা পুরো আমি যাচাই করুন কেমন, বাট আউটসাইডটা দেখো। চলো এবার ভিতরটা দেখা যাক, আমি আগে দেখবো না, তোমরা আগে দেখো, ঠিক আছে? চলো কোয়ালিটি দেখা যায়। এটা যারা জানো, এটা যারা জানতে চাও কত টাকা নিচ্ছে, আমি তোমাদের বলতেছি এটা নিচ্ছে মাত্র 290 টাকা, ডেলিভারি চার্জ সহ, ইনক্লুডিং ডেলিভারি চার্জ কল, যেটা আমি আলাদাভাবে অর্ডার দিচ্ছি। সো আমি দেখতে চাই নারুটো আর হিনাটার নারুটো কই তোমাদের ফেভারিট যে ক্যারেক্টারটা আমার একটু বিরক্ত লাগে এটা দেখতে। আই হেট জাস্ট দিস ক্যারেক্টার, বোথ অফ দেম। তোমারটা বিরক্ত লাগে নারুটোর ওয়াইফ, বড়োটার বড়োটা ওই গেল। আর তোমরা দেখতে পারতেছো নারুটো আর হিনাটা is legendary scene. We can see this Kakashi বলে Sasuke and Boruto, দেখতে পারতেছো কাকাশি and Boruto, Sasuke and Boruto। আর এইদিকে তোমাদের তো এই ছিল আজকের মাঙ্গা রিভিউ। আমার কাছে যদি কম মাঙ্গা আছে, বাট তোমরা যদি চাও এরকম আরও আনবক্সিং ভিডিও, মাঙ্গা রিভিউ, মাঙ্গার উপর বেস কোনো ভিডিও
আরও অনেক টাইপের মাঙ্গা ভিডিও যদি দেখতে চাও তাহলে তোমরা কমেন্টে জানাইতে পারো, আমার কোনো আপত্তি নেই সব ভিডিও পাই। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা নেক্সট ভিডিওর টপিক কী চাও, নেক্সট ভিডিও কিসের উপর ভিডিও চাও সেটা কমেন্টে জানিয়ে দাও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আনটিল দেন সায়নদা, আল্লাহ হাফেজ।